বর্তমান সময়ে স্মার্টফোন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে, কিন্তু একবার ফোনের সমস্যা হলে আমাদের রোজকার জীবনেও যেন ছন্দপতন ঘটে। আপনার আইফোন কিংবা যে কোনো ব্র্যান্ডের স্মার্টফোনের যে কোনো সমস্যার নির্ভরযোগ্য ও নিরাপদ সমাধানের জন্য যোগাযোগ করতে পারেন আইপিআরসি আইফোন রিপেয়ার সেন্টারের দক্ষ টেকনিশিয়ানদের সাথে, যেখানে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্যা ছাড়াও যে কোনো প্রকার হার্ডওয়্যার ও সফটওয়্যার সমস্যা সঠিক সমাধানের জন্য আমাদের রয়েছে দক্ষ টেকনিশিয়ানদের একটি টিম। নামি দামি অনেক সার্ভিস সেন্টারে মাদারবোর্ড কিংবা আইসির কাজগুলো যেখানে ম্যানুয়ালি করে থাকে, সেখানে আমরা ব্যবহার করি লেটেস্ট মডেলের মেশিনারিজ। বিভিন্ন আইসি এবং মাদারবোর্ডের কাজ স্বয়ংক্রিয়ভাবে ও প্রোগ্রামিংয়ের মাধ্যমে করার জন্য আমাদের সেন্টারে আছে JCID EM02 মডেলের CNC মেশিন, আইফোনের LCD, টাচ, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি, ক্যামেরা, চার্জিং পোর্টের ফ্লেক্স কেবল রিপেয়ার কিংবা পরিবর্তনের জন্য এখানে আছে EN580 SE মডেলের ফ্লেক্স বন্ডিং মেশিন। এছাড়াও ডিসপ্লে পরিবর্তন ও ডিসপ্লে পরিবর্তনের সময় স্পট কিংবা বাবল রিমুভ করার জন্য আমরা ব্যবহার করি NT20 মডেলের OCA এবং ডাবল চেম্বার বাবল রিমুভার মেশিন। আইপিআরসি আইফোন রিপেয়ার সেন্টার একটি স্বয়ংসম্পূর্ণ মোবাইল সার্ভিসিং ল্যাব হিসেবে কাজ করছে। সকাল 10টা থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে আমাদের সেন্টার। তাই আপনার মোবাইলের যে কোনো সমস্যা নিয়ে চলে আসুন আইপিআরসি আইফোন রিপেয়ার সেন্টারে। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আছেন, জেলা কিংবা উপজেলা পর্যায়ে সার্ভিস সেন্টার থেকে জটিল সমস্যার মোবাইল আমাদের কাছে প্রেরণ করতে চান বা নিয়ে আসতে চান, তারা আমাদের সেন্টারের মোবাইল নাম্বারে অবশ্যই আগে থেকে যোগাযোগ করে আসবেন।